আচ্ছা, আপনার নামটা বলুন। আমার নাম রেণু সামল। আহ, এই কাঁধে ব্যথাটা কতদিন ধরে হচ্ছে ডান দিকে? আমাদের ব্যথাটা হচ্ছে যে 2 বছরের মতো। 2 বছরের মতো। হুম, আর এই যে 4টে 5টা যে সেটিং দেওয়া হলো কায়োপ্যাথিক অ্যাডজাস্টমেন্টে, এটা নেওয়ার পর এখন কেমন আছে? ভালো আছে। হাতটা একবার তুলে দেখো। পুরো উঠছে? হুম, কিছুটা বাকি আছে। আর হুম, একটা দুটো দিলে আশা করি ঠিক হয়ে যাবে। হুম, তো ট্রিটমেন্টটা নিয়ে এখন অনেকটা উপকার পেয়েছেন তো? হুম, হুম। ঠিক আছে, ধন্যবাদ।